আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা যারা মিডিয়াম সাইজের ফ্রিজ কিনতে চাচ্ছেন তো তাদেরকে আজকে দেখাবো ওয়ালটনের বেশ কিছু নতুন মডেলের ফ্রিজ। আর এই ফ্রিজগুলোর বর্তমান দাম, ওয়ারেন্টি, গ্যারান্টি সকল কিছুই বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো চলুন তাহলে সকল কিছু বিস্তারিত একটু একটু করে জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, আপনারা যে ফ্রিজটি এখন বর্তমানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 347 লিটারের একটি ফ্রিজ। আর এই ফ্রিজটির মডেল হচ্ছে WFR3D7। আর এই ফ্রিজটির আপনার লিটার হচ্ছে 347 লিটারের একটি ফ্রিজ। আর এই ফ্রিজের ডিপের অংশ সাইড থেকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ডিপের সাইডে দেখতে পাচ্ছেন এটা মোটামুটি বেশ বড় সড়ই স্পেস দেওয়া রয়েছে। আর এই ফ্রিজটির উপর সাইডে হচ্ছে একটি বাল্ব দেওয়া রয়েছে, এলইডি বাল্ব দেখতেই পাচ্ছেন। আর এই ফ্রিজটিতে হচ্ছে ডিপের সাইডে সেলফ পেয়ে যাবেন হচ্ছে 3টি। তো আর সাথে হচ্ছে একটি আইস ট্রে দেওয়া রয়েছে। আর এই ফ্রিজটির হচ্ছে আপনার ডোরের সাইডে থেকে আমি একটু দেখাচ্ছি। এখানে ডোরের সাইডে দেখতেই পাচ্ছেন এখানে দুইটি বোতল কেস দেওয়া রয়েছে। আর এই ফ্রিজটির এখন আমি একটু নর্মাল সাইড থেকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই। আর এই ফ্রিজটির ডান পাশে হচ্ছে একটি রেগুলেটর সিস্টেম পেয়ে যাবেন, যার মাধ্যমে হচ্ছে আপনার ঠান্ডার পরিমাণটি আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর এই ফ্রিজটি হচ্ছে নর্মাল সাইডে আপনি দুইটা সেল পেয়ে যাবেন। আর সাথে হচ্ছে একটি ভেজিটেবল বক্স দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই ভেজিটেবল বক্সে আপনার পরিমাণ অনুযায়ী খাবারগুলোও কিন্তু আপনি রাখতে পারবেন। আর এই ফ্রিজটির হচ্ছে আপনার ডোর সাইডে হচ্ছে আপনার বোতল কেস পেয়ে যাবেন হচ্ছে 5টির মতো। আর একটি ডিম কেস দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আপনার ডিম কেস হচ্ছে এই ফ্রিজে আপনার দুইটা ডিম কেস পেয়ে যাবেন। আর এই ফ্রিজটিতে হচ্ছে বোতল কেস দেওয়া রয়েছে 5টির মতো, ছোটো বড়ো সব মিলে 5টি বোতল কেস পেয়ে যাবেন। আর এই ফ্রিজটির হচ্ছে বর্তমান মূল্য হচ্ছে 48,690 টাকা। তো 48,690 টাকা যে কোনো ওয়ালটন প্লাজা বা ওয়ালটন শোরুম থেকেও আপনারা এই ফ্রিজটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে যে ফ্রিজটি আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে 312 লিটারের একটি ফ্রিজ। আর এই ফ্রিজটির মডেল হচ্ছে WFE3A2। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনার ভিতর একটু ডিপ সাইড থেকে আমি আপনাদেরকে একটু দেখাই। এই ফ্রিজটির হচ্ছে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ সাইড, মোটামুটি ভালোই বেশ বড় সড়ো স্পেস পেয়ে যাবেন। আর এই ফ্রিজটিতে হচ্ছে ডিপ সাইডে হচ্ছে সেল পেয়ে যাবেন হচ্ছে 3টির মতো। আর এখানে দেখতে পাচ্ছেন আইস ট্রে দেওয়া রয়েছে, আর হচ্ছে আইস বক্সও দেওয়া রয়েছে। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনার ডিম কেস পেয়ে যাবেন হচ্ছে 2টির মতো। আর এই ফ্রিজটির ডোর সাইডে হচ্ছে বোতল কেস পেয়ে যাবেন হচ্ছে 3টি। তো আপনার 3টি বোতল কেসের ভিতরে আপনার পরিমাণ অনুযায়ী কিন্তু আপনি খাবারগুলো রাখতে পারবেন। আর এই ফ্রিজটির এখন যদি আমি আপনাদেরকে একটু নর্মাল সাইড থেকে দেখাই, তো আমি একটু নর্মাল সাইড থেকে একটু দেখাচ্ছি। তো একটু নর্মাল সাইড থেকে আমি দেখাই একটু। নর্মাল সাইড থেকে দেখতে পাচ্ছেন আপনার ভিতরে আপনার সেলফগুলো দেওয়া রয়েছে। এই ফ্রিজটিতে হচ্ছে 2টির মতো সেল পেয়ে যাবেন। আর সাথে হচ্ছে আপনার ঠান্ডার পরিমাণ বাড়ানো কমানোর জন্য একটি রেগুলেটর দেওয়া রয়েছে। আপনার পরিমাণ অনুযায়ী কিন্তু আপনি ঠান্ডা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর ভেজিটেবল বক্স পেয়ে যাবেন একটি। আর এই ফ্রিজটিতে হচ্ছে ডোর সাইডে আপনার বোতল কেস দেওয়া রয়েছে 3টির মতো। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনার বর্তমান যে ওয়ারেন্টিটি দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড দেওয়া রয়েছে। আর সাথে হচ্ছে একটি চাবি পেয়ে যাবেন। এই ফ্রিজটি কিন্তু আপনি ডোর লক করেও রাখতে পারবেন। আর এই ফ্রিজটির হচ্ছে বর্তমান মূল্য হচ্ছে 46,990 টাকা। আর এরপরের যে ফ্রিজটি আমি আপনাদেরকে দেখাবো, তো ভিউয়ার্স এরপরের যে ফ্রিজটি আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে 295 লিটারের একটি ফ্রিজ। আর এই ফ্রিজটির মডেল হচ্ছে WFE2N5। আর এই ফ্রিজটিতে হচ্ছে আপনার ডিপ সাইডে হচ্ছে সেল পেয়ে যাবেন হচ্ছে 2টির মতো। আর এই ফ্রিজটির হচ্ছে ডোর সাইডে আপনার বোতল কেস দেওয়া রয়েছে 2টির মতো। আর এই ফ্রিজটির ভিতরে হচ্ছে ডিপ সাইডে আপনারা সেল পেয়ে যাবেন হচ্ছে 2টি। আর এই ফ্রিজটির সাথে হচ্ছে আপনি আইস ট্রে, আইস বক্স এবং হচ্ছে ডিম কেসও পেয়ে যাবেন হচ্ছে 2টি। আর আইস ট্রে দেওয়া রয়েছে হচ্ছে একটি, আর আইস বক্স পেয়ে যাবেন হচ্ছে একটি। আর এই ফ্রিজটির হচ্ছে আপনার একটু নর্মাল সাইড থেকে আমি দেখাচ্ছি আপনাদের। এই ফ্রিজটির হচ্ছে আপনার নর্মাল সাইডে হচ্ছে আপনার যে আপনার সেলফগুলো দেওয়া রয়েছে, এই ফ্রিজটির নর্মাল সাইডে সেল পেয়ে যাবেন হচ্ছে 2টির মতো। এর সাথে হচ্ছে আপনি ভেজিটেবল বক্সও পেয়ে যাবেন এই ফ্রিজটিতে। আপনার ভেজিটেবল বক্সের ঠান্ডাও কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। আর এই ফ্রিজটির হচ্ছে ডোর সাইডে আপনার বোতল কেস পেয়ে যাবেন হচ্ছে ছোট বড় সব মিলে 4টির মতো। আর এই ফ্রিজটির যে বর্তমান যে মূল্যটি দেওয়া রয়েছে, বর্তমান মূল্য হচ্ছে 43,990 টাকা। আর এই ফ্রিজটির যে কালারটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার। 43,990 টাকা যে কোনো ওয়ালটন প্লাজা বা ওয়ালটন শোরুম থেকেও আপনারা এই ফ্রিজটি নিতে পারবেন। আর এই ফ্রিজটির বর্তমান ওয়ারেন্টিতে থাকছে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। আর হচ্ছে 4 বছর পাবেন হচ্ছে স্পেয়ার পার্টস ফ্রি, 5 বছর হচ্ছে হোম সার্ভিস। তো ভিউয়ার্স, এই ছিল ওয়ালটনের 3টি নতুন মডেলের ফ্রিজ নিয়ে আমার আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে অবশ্যই আপনার মতামতটি জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী সপ্তাহে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।